সাজায় আপিতিকতা আছে মিনহামনি সপ্তম শ্রেণী এরপর থাকবে শামসিয়া এম ইসলাম তারপর নরসিং তারপর সুলসুয়া তারপর সাদিয়া ফিন তারপর আসিমা নুর ফাইমা তারপর শেষ আসসালামু আলাইকুম আমার নাম মিনহামনি আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম কবর লিখেছেন যোশী মূর্তি এই গানে তোর দাদির কবর দারিম গাছের তলে তিরিশ বছর বিদায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ টুকুলের বিয়ে ভেঙে গেল বলে কেড়ে বাসায় করি ওখানে ওখানে ভুলিয়া চিনিতে ভেবে ওইতাম সারা সারা বাড়ি ভরি এত সুনাম ছড়াইয়া দিব কারা সুনানি উষার সুনাম তার আমার নয়নে ভরি লাঙল হইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ফুল যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে নইতাম কত এ কথা লইয়া ভাবিসাপ তামাশা করিত শত এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমার দেখিতে যাইও কিন্তু উড়ান তরুণের গা শাপলার হাতে তোর মুদি পেছি দু পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া দিতে কখনো হতো না দেরি দু পয়সার তামাক এবং মাদন লইয়া গাতে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হে সোনা শুনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি যে নট মেরে মেরে কবি তো হাসিয়া এতদিন পরে এলে পথ পারে যে আমি যে থাক কেঁদে মরি আসি জলে আমায় ছাড়িয়া এত ব্যথা জল কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমায় রয়েছে মিঠুম নিরালায় হাত জোর করে দয়া বাম দাদু আই ধোকা দয়া নয় আমার দাদির পরেতে যেন অভ্যস্ত নতির হয় তারপর থেকে সুখে জীবনে যত কাটিয়াছি পালি যে ভাবে যাহার জয়ের হয়েছি সেই চলে গেছে ছাড়ি শত বাসনে শত নগরে পরিবয়ে আসি গমিয়া গমিয়া ভুল করে গমি সারাদিন যাবি এই মোর হাতে কুড়াল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সুরাব নাওয়ায় চোখের জলে মাটিরে আমি বড় ভালোবাসি রে মাটিতে নিশায় ভূত আয় আয় দাদু গলা উড়ি ধরি যদি কেটে বসু এইখানে তোর বাপ জিঘুমায় এইখানে তোর মা কাছিস তুই কি করিব দাদু পড়ান যে মানে না শরীফার উনি বাপ তো এসে কহিল আমায় ডাকি দাদা আমার শরীর আজকে কুচে করে থাকি থাকি ঘরের মেঝেতে সত্যি বিষায় কহিলা বাচ্চা সর সেই শুয়া তার শেষ শুয়া হবে তাহা কি জানি তো কেউ ঘরে কাপড়ে সাজায় তাহলে চলিলাম জবে ঘরে তুমি যে কহিলা বাজার কোথা যাও দাদু তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষে আছে কেউ তো ফিরে গেল মুখে তোমার বাপের লাঙল জুয়াল দু হাতে জড়ায় ধরি তোমার মায়ের যে কতই কাঁদিত সারাদিন মান ধরি গাছের পাতারা সেই বেদনায় ঘুম পড়তে যেত ঝরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঝখানে ধরে প্রক্রিয়া যেতে গৃহপতি কেয়া মুছিয়া যাইত চোখ
চরণ চাদর কাটিয়া উঠিত গাছের পাতার শোক। আঠালো দুইটি জোয়ান বলদ সারা মাঠে পানে চাহি, হামগায়বেতে বুক ফাটাইত মরণের জলে নাহি। গলাটি তাদের জয় দড়িয়া কাটিত তোমার মা, মুখে জয় নয়ী সায়র বিজায় সকল যা। উদাসী সেই পল্লীবালার নয়নের জল বুঝি, সকল দেশেরই আন্ধার হয়ে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া নিল সাজ, হায় রভাগিনী আপনি পড়িল কারণ বিষের তাজ। মরিবার কালে তোকের কাছে রেখে কহিল বাছারে যাই, বড় ব্যথা হল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার রে, কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়িয়া যাইতে তোকে। ফুটায় ফুটায় দুইটি দণ্ড বিজয় নয়ন জলে, জানি আসিস দেখা গেল তোর নয়ন ব্যথার ছলে। ধন পরে মোড়ে ডাকিয়া কহিল আমার কবর গায়, স্বামীর মাথার মাথার খানি রে ঝুলাইয়া দিও গায়। সেই যে মাথার পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, বরণের ব্যথা কি যে ব্যথা, সে মরে না তো সে যে ফনে ফনে। ঝুলমানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায়, গাছের পাতারা স্নেহের মায়ায় ঝুলিয়ে রয়েছে রায়। সবাইকে ধন্যবাদ।